আচ্ছা, আপনার এই রান্নাটা শিখিয়েছে কে? এটা আমার আম্মুর কাছ থেকে শেখা। আচ্ছা, তেল দিয়ে দিচ্ছেন এখন পানির মধ্যেই? হ্যাঁ হ্যাঁ। হলুদ দেয়া হচ্ছে, তারপর দিব হচ্ছে লবণ। এই পানি এবং তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ঢেকে দেব? হ্যাঁ। আচ্ছা, একটু ভিন্ন রকম, মানে সচরাচর আমরা যেটা দেখি যে কষায় রান্না করা হয়, এভাবে রান্না করা হয় না, কিন্তু একটু ভিন্ন রকম রান্না আমরা দেখছি। আমি এবার বেগুনটা দিয়ে দিব, পানি উতলে গেছে। তাজা বেগুন ক্ষেত থেকে তুলে নিয়ে আসছি, এনে আমি রান্না করছি। আরেকবার ঢাকনা দিব, এটা আচ্ছা, ঢাকা দিব। এটা কতক্ষণ ঢেকে রাখবো আমরা? 5 মিনিট মতো ঢেকে রাখবো, তারপর আমি উপকরণগুলো ওর মধ্যে দিব। যে এমনিতে কি করা হচ্ছে মিতু আপার? আমি হোমমেড খাবার নিয়ে কাজ করি, মূলত হোমমেড কেক নিয়ে কাজ করি। কেক হোম ডেলিভারি দেই, আবার বাসা থেকে নিয়ে যায়। তাছাড়াও হোমমেড খাবার আছে, লেডিস আইটেম কিছু আছে, এইসব নিয়ে আমি একটা ছোটোখাটো একটা অনলাইন বিজনেস করতেছি। ঢাকনাটা খুলবো। আচ্ছা আচ্ছা, 5 মিনিট তো প্রায় হয়ে গেল না? আলুগুলো দিয়ে দিব। আলু দিচ্ছি। কেউ চাইলে কি আলু ছাড়াও, যারা আলু পছন্দ করে না, আলু ছাড়াও দিতে পারে। সরিষা বাটা দিচ্ছি, সরিষা বাটা দিচ্ছি। আচ্ছা, কাঁচামরিচ বাটা দিলাম, কাঁচামরিচ বাটা। আচ্ছা, ঢেকে দিচ্ছি। আর বাহ, বেগুনের যে ঘ্রাণটা সেটাও কিন্তু চলে এসেছে, সাথে সরিষা বাটা। দর্শক, সরিষা বাটা যে কোনো তরকারিতে একদম অন্যরকম একটা ফ্লেভার তৈরি করে, তাই না? আমি এবার জিরা আর পেঁয়াজটা দিব, তারপর বড়িটা দিব। হ্যাঁ, জিরা, পেঁয়াজ বাটা, আমি বড়িটাও দিয়ে দিব এখন।